হ্যালো বন্ধুরা, আমার ভিডিও জানাই তোমাদেরকে স্বাগত। তো আজকে আমরা রিভিউ এবং আনবক্সিং করতে যাচ্ছি বোয়া M1 মাইকটি। হোয়াইট কালার মাইক নতুন এসেছে, এই কালার হোয়াইট কালার মাইকটি। তো আজকে এটির আমরা আনবক্সিং করব। ভিডিওটি আগে যাওয়ার আগে চলো আমরা এটির আনবক্সিং করে ফেলি। তো আমি এটাকে পারচেস করেছি ফ্লিপকার্ট থেকে। আমার দাম পড়েছে 661 টাকা ডিসকাউন্ট দিয়ে। তোমরাও চাইলে কিনতে পারো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে। তো এটি নতুন করেছে হোয়াইট কালারের। আর সবসময় এই সিলটি দেখে নেবে, এই সিলটি দেখে নেবে, তাহলে আসল না নকল বুঝতে পারবে। এই সিলটি যেন সবসময় থাকে। তো এটি ব্ল্যাক কালারের মতো নয়, ব্ল্যাক কালারের সামনের বক্সটা একটু আলাদা। তো চলো আমরা এটি ওপেন করে দেখে নিই এটার মধ্যে কি কি পাওয়া যায়। এখানে একটা ব্ল্যাক কালারের পাউচ দিয়েছে। এখানে কিছু ডকুমেন্টস দেওয়া রয়েছে। এটার তেমন কোনো প্রয়োজন নেই, এটার মধ্যে দেওয়া রয়েছে যে তোমরা কেমন করে ইউজ করতে পারবে, তো তাই এটার কোনো তেমন প্রয়োজন নেই। এখানে ওয়ারেন্টি কার্ডটা দেওয়া রয়েছে, এটা তোমরা ঠিক করে রেখে দেবে। আর এখানে বোয়া কোম্পানির কিছু লোগো স্টিকার দেওয়া রয়েছে। তো এখন আমরা এই পাউচটির মধ্যে কী কী আছে সেটা আমরা দেখে নেব। এই যে আমাদের হোয়াইট মাইকটি, আর এই মাইকের যে তারটি রয়েছে এটি লম্বা হচ্ছে গিয়ে 6 মিটার। তো এটার থেকে আরও অনেক কিছুই পাওয়া যাবে। এটা হচ্ছে সিলিকন জেলি। এই জেলিটা দিয়ে কী হবে, তোমরা যদি এটা যদি ভিজে যায় তো এটা যদি দিয়ে রাখো তাহলে এটা শুকিয়ে যাবে। এর জন্য এই সিলিকন জেলিটি দিয়ে রাখে অনেক প্রোডাক্টে। তো এটার এখন কোনো কাজ নেই। আর এটার মধ্যে কী দেওয়া রয়েছে দেখি। এটার মধ্যে একটি ক্লিপ দেওয়া রয়েছে, একটি ব্যাটারি, একটি নয়েজ ক্যান্সেলের জন্য একটি পন্স দেওয়া রয়েছে। আর এটি দিয়ে তোমরা ল্যাপটপ বা পিসি মধ্যে লাগাতে পারবে। তো এটার কোনো আমাদের প্রয়োজন নেই এখন, কারণ আমরা ফোন দিয়ে ভিডিও বানাই। তো আমরা এখন এগুলো সেট করে তোমাদেরকে দেখাবো, যেগুলো কেমন করে সেট করবে তোমরা। তো এই প্রথমে ব্যাটারিটি সেট করে দেখাই তোমাদেরকে। এটা প্রথমে এভাবে খুলে নিবে। খোলার পর তোমরা এখানে ব্যাটারিটি এই জায়গাটায় লাগিয়ে দেবে এমন করে। তারপর আবার লাগিয়ে দেবে এটাকে। আর এই ক্লিপটিকে এখানে লাগিয়ে দেবে, আর এই পাঁচটিকে এখানে। আর তোমরা যেখানে সুইচটা দেখতে পাচ্ছ, এটা যদি ওপরের দিকে করো তাহলে ক্যামেরার সঙ্গে যদি সেট করো তাহলে ক্যামেরার সাথে চলবে, আর নিচের দিকে করলে স্মার্টফোনের সঙ্গে। আমি স্মার্টফোনের সঙ্গে এখন করব। তো আশা করছি তোমরা আমার আনবক্সিং দেখে ফেলেছো। আর এখন যে অডিওটি শুনতে পাচ্ছ সেটি বোয়া M1 মাইকেরই অডিও। তোমরাও চাইলে পারচেস করতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। আর আমাদের ভিডিওটি যেমন তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমাদের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।